হ্যালো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা ফ্লিপকার্টে আমরা তো এই মুহূর্তে বিগ বিলিয়ন এর অফার চলছে। তো ওই অফারে একটা প্রোডাক্ট আমরা ক্রয় করিয়াছি। তো প্রোডাক্টটার আনবক্সিং করব, যেহেতু ফ্লিপকার্ট আমাদেরকে বলছে যে কোনো প্রোডাক্ট কেনার পরে যদি প্রোডাক্টের কোনো প্রবলেম হয়, যেহেতু দামি প্রোডাক্ট যদি হয় একটু বেশি অ্যামাউন্টের, তো সেক্ষেত্রে ওই প্রোডাক্টটার একটা আনবক্সিং ভিডিও করে রাখতে বলছে। তো সেই জন্যই এটা করা। তো অবশ্যই ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি, তো সেটা আমাকে শুধরানোর জন্যে বলবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ঠিক করার। তো চলুন যাই আনবক্সিংটা। তো বক্সটি প্রথমে আনবক্সিং করি। ও প্যাকেটটা তোমরা যেটা পারচেস করছো, প্যাকেটটা খোলার সময় অবশ্যই একটা ভিডিও বানিয়ে রাখবে। তো যদি প্রোডাক্টের কোনো ডুপ্লিসিটি কেস থাকে তাহলে সেটা এই ভিডিওটা অনেক কাজে লাগবে তখন। তো দেখতে পাচ্ছেন প্রেস্টিজ কোম্পানির একটা খুব সুন্দর মিক্সার মেশিন। দেখা যাক। একটা তিনটে পরপর সাজানো মুটকি এবং ভিতরে রয়েছে দেখুন